सहज पाठ प्रथम भाग रवींद्रनाथ ठाकुर। सहज पाठ प्रथम भाग रवींद्रनाथ ठाकुर। अ आ छोट खोका बोले अ आ शेखे निशे कथा क आ। छोट खोका बोले अ आ शेखे निशे कथा क आ। हस्य दीर्घई बसे खाय खीर कई। हस्य दीर्घई बसे खाय खीर कई। हस्य दीर्घ डाक छाड़े घेव घेव। हस्य दीर्घ ढाक चाड़े घेव घेव। रि घन मेघ बोले रि दिन बड़ बिश्री। घन मेघ बोले रि दिन बड़ बिश्री। ए ओई बाटी हाते ए ओई हाँक दय दे दई। बाटी हाते ए ओई हाँक दय दे दई। डाक पाड़े ओ ओउ भात आनो बड़ बऊ। डाक पाड़े ओ ओउ भात आनो बड़ बऊ। क ख ग घ गान गे चले डिंगी चले बे। क ख ग घ गान गे जेले डिंगी चले बे। क ख ग घ गान गे जेले डिंगी चले बे। चरे बसे राधे उंगो चोखे तार लागे धोआ। चरे बसे राधे उंगो चोखे तार लागे धोआ। च छ ज झ दले दले बोझा निये हाटे चले। च छ ज झ दले दले बोझा निये हाटे चले। खिदे पाय खुकी इयो शुए कांदे क्यों क्यों। खिदे पाए खुकी इयो शुए कांदे क्यों क्यों। ट ठ ड ढ करे गोल कांधे निये ढाक ढोल। ट ठ ड ढ करे गोल कांधे निये ढाक ढोल। बोले मुद्धन्न चुप करे कथा शोनो। मुद्धन्न बोले मुद्धन्न चुप करे कथा शोनो। त थ द ध बोले भाई आम पाड़ी चलो जाई। त थ द ध बोले भाई आम पाड़ी चलो जाई। रेगे बोले दंतन्न जाबो ना तो कक्षण। रेगे बोले दंतन्न जाबो ना तो कक्षण। प फ ब भ जाय माठे सारा दिन धान काटे। प फ ब भ जाय माठे सारा दिन धान काटे। मो चालाय गोरु गाड़ी धान निये जाय बाड़ी बाड़ी। मो चालाय गोरु गाड़ी धान निये जाय बाड़ी। मो चालाय गोरुर गाड़ी धान निये जाय बाड़ी। ज र ल ब बसे घरे एक मने पड़ा करे। ज र ल ब बसे घरे एक मने पड़ा करे। तालवेश मध्यान्नस्य दन्तस्य बादल दिने घरे जाय छाता किने। तालवेश मध्यान्नस्य दन्तस्य बादल दिने घरे जाय छाता किने। साल मुड़ी दिए हक ख कोने बस कोने बसे कासे खक ख। साल मुड़ी दिए हक ख कोने बसे कासे खक ख। प्रथम पाठ। बने थाके बाघ गाचे थाके पाखी। जले थाके माछ डाले आछे फल पाखी फल खाय। बने थाके बाघ गाचे थाके पाखी। जले थाके माछ डाले आछे फल पाखी फल खाय। पाखा मेले ओड़े बाघ आछे आम बने गाए चाका चाका दाग। पाखी बने गान गाय माछ जले खेला करे। डाले डाले काक डाके खाले बक माछ धरे। बने कत माछी ओड़े ओरा सब मऊ माछी ओईखाने मऊ चाक ताते आछे मधु भरा। आरेकबार पाखा मेले ओड़े बाघ आछे आम बने गाए चाका चाका दाग। पाखी बने गान गाय माछ जले खेला करे। डाले डाले काक डाके खाले बक माछ धरे। बने कत माछी ओड़े ओरा सब मऊ माछी ओईखाने मऊ চাক তাতে আছে মধু ভরা। আলো হয় গেল ভয় চারিদিক ঝিকিমিক। দিকি জল ঝলমল যত কাক দেয় ডাক। বায়ু বয় বনময় বাঁশ গাছ করে নাচ। আরেকবার আলো হয় গেল ভয় চারিদিক ঝিকমিক ঝিকিমিক। দিকি জল ঝলমল যত কাক দেয় ডাক। বায়ু বয় বনময় বাঁশ গাছ করে নাচ। ঝাউ ডাল দেয় তাল বুড়ি দায় জাগে নাই। ক্ষুদিরাম পাড়ে জাম মধুরায় খেয়া বায় জয়লাল ধরে হাল। ঝাউ ডাল দেয় তাল বুড়ি দায় জাগে নাই। ক্ষুদিরাম পাড়ে জাম মধুরায় খেয়া বায় জয়লাল ধরে হাল। অবিনাশ কাটে ঘাস অবিনাশ কাটে ঘাস। হরিহর বাঁধে ঘর হরিহর বাঁধে ঘর। পাতু পাল আনে চাল পাতু পাল আনে চাল।
দীননাথ রাধে ভাত, দীননাথ রাধে ভাত, গুরুদাস করে চাষ, গুরুদাস করে চাষ। দ্বিতীয় পাঠ, রাম বনে ফুল পাড়ে, গায়ে তার লাল শাল, হাতে তার সাজি। রাম বনে ফুল পাড়ে, গায়ে তার লাল শাল, হাতে তার সাজি। জবা ফুল তোলে, বেল ফুল তোলে, বেল ফুল সাদা, জবা ফুল লাল, জলে আসে নাল ফুল। জবা ফুল তোলে, বেল ফুল তোলে, বেল ফুল সাদা, জবা ফুল লাল, জলে আছে নাল ফুল। ফুল তুলে রাম বাড়ি চলে, তার বাড়ি আজ পূজা, পূজা হবে রাতে, তাই রাম ফুল আনে, তাই তার ঘরে খুব ঘটা, ঢাক বাজে, ঢোল বাজে, ঘরে ঘরে ধূপ ধুনা। ফুল তুলে রাম বাড়ি চলে, তার বাড়ি আজ পূজা, পূজা হবে রাতে, তাই রাম ফুল আনে, তাই তার ঘরে খুব ঘটা, ঢাক বাজে, ঢোল বাজে, ঘরে ঘরে ধূপ ধুনা। পথে কত লোক চলে, গরু কত গাড়ি টানে, ওই যায় ভোলা মালি মালা নিয়ে ছোটে, ছোট খোকা দোলা চড়ে দোলে। পথে কত লোক চলে, গরু কত গাড়ি টানে, ওই যায় ভোলা মালি মালা নিয়ে ছোটে, ছোট খোকা দোলা চড়ে দোলে। থালা ভরা কই মাছ, বাটা মাছ, সরা ভরা চিনি ছানা, গাড়ি গাড়ি আসে শাক লাউ আলু কলা, ভারী আনে ঘড়া ঘড়া জল, মোটে আনে সরা খুরি কলা পাতা। থালা ভরা কই মাছ, বাটা মাছ, সরা ভরা চিনি ছানা, গাড়ি গাড়ি আসে শাক লাউ আলু কলা, ভারী আনে ঘড়া ঘড়া জল, মোটে আনে সরা খুরি কলা পাতা। রাতে হবে আলো, লাল বাতি নীল বাতি, কত লোক খাবে, কত লোক গান গাবে, সাত দিন ছুটি, তিন ভাই মিলে খেলা হবে। রাতে হবে আলো, লাল বাতি নীল বাতি, কত লোক খাবে, কত লোক গান গাবে, সাত দিন ছুটি, তিন ভাই মিলে খেলা হবে। কালো রাতি গেল ঘুচে, আলো তারে দিল মুছে, পূব দিকে ঘুম ভাঙা, হাসে উষা চোখ রাঙা, নাহি জানি কোথা থেকে ডাক দিল চাঁদে রেখে, ভয়ে ভয়ে পথ খুঁজি চাঁদ তাই যায় বুঝি, তারাগুলি নিয়ে বাতি জেগেছিল সারা রাতি, নেমে এলো পথ ভুলেই বেল ফুলে জুঁই ফুলে, বায়ু দিকে দিকে ফেরেই ডেকে ডেকে সকলেরেই, বনে বনে পাখি জাগেই মেঘে মেঘে রং লাগেই, জলে জলে ঢেউ ওঠে ডালে ডালে ফুল ফোটে। আরেকবার, কালো রাতি গেল ঘুচে আলো তারে দিল মুছে, পূব দিকে ঘুম ভাঙা হাসে উষা চোখ রাঙা, নাহি জানি কোথা থেকে ডাক দিল চাঁদে রেখে, ভয়ে ভয়ে পথ খুঁজি চাঁদ তাই যায় বুঝি, তারাগুলি নিয়ে বাতি জেগেছিল সারা রাতি, নেমে এলো পথ ভুলেই বেল ফুলে জুঁই ফুলে, বায়ু দিকে দিকে ফেরে ডেকে ডেকে সকলেরে, বনে বনে পাখি জাগে মেঘে মেঘে রং লাগে, জলে জলে ঢেউ ওঠে ডালে ডালে ফুল ফোটে। তৃতীয় পাঠ, ওই সাদা ছাতা দাদা যায় হাটে, গায়ে লাল জামা মামা যায় খাতা হাতে, গায়ে সাদা শাল মামা আনে চাল ডাল, আর কেনে শাক আর কেনে আটা। ওই সাদা ছাতা দাদা যায় হাটে, গায়ে লাল জামা মামা যায় খাতা হাতে, গায়ে সাদা শাল মামা আনে চাল ডাল, আর কেনে শাক আর কেনে আটা। দাদা কেনে পাকা আতা সাত আনা দিয়ে, আর আখ আর জাম চার আনা, বাবা খাবে কাকা খাবে আর খাবে মামা, তারপরে কাজ আছে বাবা কাজে যাবে। দাদা কেনে পাকা আতা সাত আনা দিয়ে, আর আখ আর জাম চার আনা, বাবা খাবে কাকা খাবে আর খাবে মামা, তারপরে কাজ আছে বাবা কাজে যাবে। দাদা হাটে যায় টাকা হাতে চার টাকা, মা বলে খাজা চাই গজা চাই আর ছানা চাই, আশা দাদা খাবে। দাদা হাটে যায় টাকা হাতে চার টাকা, মা বলে খাজা চাই গজা চাই আর ছানা চাই, আশা দাদা খাবে। এটা অনেক দিনের পুরানো লেখা, অনেক দিন আগে লেখা হয়েছিল, তাই তখন চার টাকাতে এত কিছু হতো, খাজা গজা ছানা, কিন্তু এখন 200 টাকা লাগবে এইগুলো নিয়ে আসতে, আবার যদি তিন চারজনে খায়। আশা দাদা আজ ঢাকা থেকে এলো, তার বাসা গড়পাড়ে, আশা দাদা আর তার ভাই কালা কাল ঢাকা ফিরে যাবে। আশা দাদা
আজ ঢাকা থেকে এলো, তার বাসা গড়পাড়ে, আশা দাদা আর তার ভাই কালা কাল ঢাকা ফিরে যাবে। নাম তার মতিবিল বহুদূর জল, হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল, পাঁকে চেয়ে থাকে বক, চিল উড়ে চলেই, মাছ রাঙা ঝুপ করেই পড়ে এসে জলে, হেতা হোতা ডাঙা জাগে ঘাস দিয়ে ঢাকাও, মাঝে মাঝে জলধারাও চলে আঁকা বাঁকা, কোথাও বা ধান ক্ষেত জলে আধো ডোবা, তারই পরে রোদ পড়ে কিবা তার শোভা, ডিঙি চড়ে আসে চাষি কেটে লয় ধান, বেলা গেলে গায়ে ফেরে গে সারি গান। আরেকবার গোড়া থেকে। নাম তার মতিবিল বহুদূর জল, হাঁসগুলি ভেসে ভেসেই করে কোলাহল, পাঁকে চেয়ে থাকে বক, চিল উড়ে চলেই, মাছ রাঙা ঝুপ করেই পড়ে এসে জলে, হেতা হোতা ডাঙা জাগে ঘাস দিয়ে ঢাকা, মাঝে মাঝে জলধারাও চলে আঁকা বাঁকা, কোথাও বা ধান ক্ষেত জলে আধো ডোবা, তারই পরে রোদ পড়ে কিবা তার শোভা, ডিঙি চড়ে আসে চাষি কেটে লয় ধান, বেলা গেলে গায়ে ফেরে গে সারি গান। মোষ নিয়ে পার হয় রাখালের ছেলে, বাঁশে বাঁধা জাল নিয়ে মাছ ধরে জেলে, মেঘ চলে ভেসে ভেসে আকাশের গায়, ঘন শ্যাওলার দল জলে ভেসে যায়। মোষ নিয়ে পার হয় রাখালের ছেলে, বাঁশে বাঁধা জাল নিয়ে মাছ ধরে জেলে, মেঘ চলে ভেসে ভেসে আকাশের গায়, ঘন শ্যাওলার দল জলে ভেসে যায়। চতুর্থ পাঠ। বিনিপিসি, বামি আর দিদি ওই দিকে আছে, ওই যে তিনজনে ঘাটে যায়। বিনিপিসি, বামি আর দিদি ওই দিকে আছে, ওই যে তিনজনে ঘাটে যায়। বামি ওই ঘটি নিয়ে যায়, সে মাটি দিয়ে নিজে ঘটি মাঝে, রানী দিদি যায় না রানী দিদি ঘরে। বামি ওই ঘটি নিয়ে যায়, সে মাটি দিয়ে নিজে ঘটি মাঝে, রানী দিদি যায় না রানী দিদি ঘরে। তার যে তিন দিন কাশি, তার কাছে আছে মা, মাসি আর কিনি। তার যে তিন দিন কাশি, তার কাছে আছে মা, মাসি আর কিনি। চলো ভাই নীলু, ওই তালবন দিয়ে পথ, তারপরে তিল ক্ষেত, তারপর তিসি ক্ষেত, তারপরে দিঘি, জল খুব নীল, ধারে ধারে কাদা, জলে আলো ঝিলিমিলি করে, বক মিটি মিটি চায় আর মাছ ধরে। চলো ভাই নীলু, ওই তালবন দিয়ে পথ, এই তালবন দিয়ে পথ, তারপরে তিল ক্ষেত, তারপরে তিসি ক্ষেত, তারপরে দিঘি, জল খুব নীল, ধারে ধারে কাদা, জলে আলো ঝিলিমিলি করে, বক মিটি মিটি চায় আর মাছ ধরে। ওই যে বামি ঘটি নিয়ে বাড়ি ফিরে যায়, ভাই ঘড়ি আছে কি দেখি, ছটা যে বাজে, আর দেরি নয়, এইবার আমি বাড়ি যাই, তুমি এসো পিছে পিছে, পাখি খাবে দেখো এসে। ওই যে বামি ঘটি নিয়ে বাড়ি ফিরে যায়, ভাই ঘড়ি আছে কি দেখি, ছটা যে বাজে, আর দেরি নয়, এইবার আমি বাড়ি যাই, তুমি এসো পিছে পিছে, পাখি খাবে দেখো এসে। এ কি পাখি, এ যে টিয়ে পাখি, ও পাখি কি কিছু কথা বলে, কি কথা বলে, ও বলে রাম রাম হরি হরি, ও কি খায়, ও খায় দানা। এ কি পাখি, এ যে টিয়ে পাখি, ও পাখি কি কিছু কথা বলে, কি কথা বলে, ও বলে রাম রাম হরি হরি, ও কি খায়, ও খায় দানা। রানী দিদি ওর বাটি ভরে আনে দানা, রানী দিদি ওর বাটি ভরে আনে দানা, বুড়ি দাসী আনে জল, বুড়ি দাসী আনে জল, পাখি কি ওড়ে, পাখি কি ওড়ে, না পাখি ওড়ে না ওর পায়ে বেড়ি, পাখি ওড়ে না ওর পায়ে বেড়ি। ও আগে ছিল বনে, ও আগে ছিল বনে, বনে নদী ছিল, ও নিজে গিয়ে জল খেত, বনে নদী ছিল, ও নিজে গিয়ে জল খেত, দিনু এই পাখি পোষে, দিনু এই পাখি পোষে। ছায়ার ঘোমটা মুখে টানি, আছে আমাদের পাড়াখানি, ছায়ার ঘোমটা মুখে টানি, আছে আমাদের পাড়াখানি, দিঘি তার মাঝখানটিতে, তাল বন তারি চারি ভিতে, দিঘি তার মাঝখানটিতে, তাল বন তারি চারি ভিতে, বাঁকা এক সরু গলি বেয়ে জল নিতে আসে যত মেয়ে, বাঁকা এক সরু গলি বেয়ে জল নিতে আসে যত মেয়ে, বাঁশ গাছ ঝুঁকে ঝুঁকে পড়ে,
ঝুরুঝুরু পাতাগুলি নড়ে, বাঁশ গাছ ঝুঁকে ঝুঁকে পড়ে, ঝুরুঝুরু পাতাগুলি নড়ে। পথের ধারেতে একখানে হরিমুদি বসেছে দোকানে, পথের ধারেতে একখানে হরিমুদি বসেছে দোকানে, চাল ডাল বেচেই তেল নুন, খয়ের সুপারি বেচে চুন, চাল ডাল বেচে তেল নুন, খয়ের সুপারি বেচে চুন। ঢেঁকি পেতে ধান ভানে বুড়ি, খোলা পেতে ভাজে খই মুড়ি, ঢেঁকি পেতে ধান ভানে মুড়ি বুড়ি, খোলা পেতে ভাজে খই মুড়ি। বিধু গয়লানি মায়ে পোয়ে সকাল বেলায় গরু দোয়, বিধু গয়লানি মায়ে পোয়ে সকাল বেলায় গরু দোয়। আঙিনায় কানাই বলাই রাশি করে সরিষা কলাই, আঙিনায় কানাই বলাই রাশি করে সরিষা কলাই। বড় বউ মেজ বউ মিলে ঘুঁটে দেয় ঘরের পাঁচিলে, বড় বউ মেজ বউ মিলে ঘুঁটে দেয় ঘরের পাঁচিলে। পঞ্চম পাঠ। চুপ করে বসে ঘুম পায়, চলো ঘুরে আসি ফুল তুলে আনি, চুপ করে বসে ঘুম পায়, চলো ঘুরে আসি ফুল তুলে আনি। আজ খুব শীত, কচু পাতা থেকে টুপ টুপ করে হিম পড়ে, ঘাস ভিজে পা ভিজে যায়, দুঃখী বুড়ি উনুন ধারে উবু হয়ে বসে আগুন পোহায় আর গুনগুন গান গায়। আজ খুব শীত, কচু পাতা থেকে টুপ টুপ করে হিম পড়ে, ঘাস ভিজে পা ভিজে যায়, দুঃখী বুড়ি উনুন ধারে উবু হয়ে বসে আগুন পোহায় আর গুনগুন গান গায়। গুপি টুপি খুলে শাল মুড়ি দিয়ে শুয়ে আছে, ওকে চুপি চুপি ডেকে আনি, ওকে নিয়ে যাব কুল বনে, কুল পেড়ে খাবো, কুল গাছে টুনটুনি বাসা করে আছে তাকে কিছু বলি নে। গুপি টুপি খুলে শাল মুড়ি দিয়ে শুয়ে আছে, ওকে চুপি চুপি ডেকে আনি, ওকে নিয়ে যাব কুল বনে, কুল পেড়ে খাবো, কুল গাছে টুনটুনি বাসা করে আছে তাকে কিছু বলি নে। আজ বুধবার ছুটি, নুটু তাই খুব খুশি, সেও যাবে কুল বনে, কিছু মুড়ি নেব আর নুন, চড়ি ভাতি হবে, ঝুড়ি নিতে হবে, তাতে কুল ভরে নিয়ে বাড়ি যাব, উমা খুশি হবে, উষা খুশি হবে। আজ বুধবার ছুটি, নুটু তাই খুব খুশি, সেও যাবে কুল বনে, কিছু মুড়ি নেব আর নুন, চড়ি ভাতি হবেই, ঝুড়ি নিতে হবে, তাতে কুল ভরে নিয়ে বাড়ি যাব, উমা খুশি হবে, উষা খুশি হবে। বেলা হলেও মাঠ ধুধু করে, থেকে থেকে হুহু হাওয়া বয়, দূরেই ধুলো ওড়েই চুনি মালি কুয়ো থেকে জল তোলে, আর ঘুঘু ডাকে ঘু ঘু। বেলা হলেও মাঠ ধুধু করে, থেকে থেকে হুহু হাওয়া বয়, দূরে ধুলো ওড়ে চুনি মালি কুয়ো থেকে জল তোলে, আর ঘুঘু ডাকে ঘু ঘু। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিক চিক করে বাড়ি কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। চিক চিক করে বালি কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেতা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শিয়ালের হাঁক। কিচিমিচি করে সেতা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শিয়ালের হাঁক। আর পারে আমবন তালবন চলে, গায়ের মামুন পাড়া তারি ছয়া তলে। তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে। আর পারে আমবন তালবন চলে, গায়ের বামুন পাড়া তারি ছয়া তলে। তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে। সকালে বিকালে কবু না হলে পরে, আঁচলে ছাঁকিয়া তারা ছোট মাছ ধরে। সকালে বিকালে কবু নাওয়া হলে পরে, আঁচলে ছাঁকিয়া তারা ছোট মাছ ধরে। বালি দিয়ে মাঝে থালা ঘটিগুলি মাঝে, বধুরা কাপড় কেচে যায় গৃহ কাজে। বালি দিয়ে মাঝে থালা ঘটিগুলি মাঝেই, বধুরা কাপড় কেচে যায় গৃহ কাজে। আষাঢ়ে বাদল নামে নদী ভরো ভরো, মাতিয়া ছুটিয়া চলে ধারা করো তর। আষাঢ়ে বাদল নামে নদী ভরো ভরো, মাতিয়া ছুটিয়া চলে ধারা করো তর। মহাবেগে কল কল কোলাহল ওঠে,
মহাবেগে কল কল কোলাহল ওঠে, ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে। মহাবেগে কল কল কোলাহল ওঠে, ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে। দুই কূলে বনে বনে পড়ে যায় সারা, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া। দুই কূলে বনে বনে পড়ে যায় সারা, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া। ষষ্ঠ পাঠ। বেলা যায়, তেল মেখে জলে ডুব দিয়ে আসি, তারপরে খেলা হবে। একা একা খেলা যায় না, ওই বাড়ি থেকে কয়জন এলে বেশ হয়। বেলা যায়, তেল মেখে জলে ডুব দিয়ে আসি, তারপরে খেলা হবে। একা একা খেলা যায় না, ওই বাড়ি থেকে কয়জন ছেলে এলে বেশ হয়। ওই যে আছে আসে শচী সেন, মণি সেন, বশি সেন, আর ওই যে আসে মধু শেঠ আর খেতু শেঠ, ফুটবল খেলা খুব হবে। ওই যে আসে শচী সেন, মণি সেন, বশি সেন, আর ওই যে আসে মধু শেঠ আর খেতু শেঠ, ফুটবল খেলা খুব হবে। বল নেই গাছ থেকে ঢেলা পেড়ে, ঢেলা মেরে বেল পেড়ে নেব, তেলিপাড়া মাঠে গিয়ে খেলা হবে। বল নেই গাছ থেকে ঢেলা মেরে বেল পেড়ে নেব, তেলিপাড়া মাঠে গিয়ে খেলা হবে। খেলা সেরে ঘরে ফিরে যাব, দেরি হবে না। খেলা সেরে ঘরে ফিরে যাব, দেরি হবে না। বাবা নদী থেকে ফিরে এলে তবে যাব, গিয়ে ভাত দিয়ে ভাত খেয়ে খাতা নেব, লেখা বাকি আছে। বাবা নদী থেকে ফিরে এলে তবে যাব, গিয়ে ভাত খেয়ে খাতা নেব, লেখা বাকি আছে। এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকালবেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকালবেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। শরতের পরে আসে শীতকাল, আর শীতকালে হচ্ছে যে যেসব পাতাঝরা বৃক্ষ আছে, গাছ আছে, তারা সব পাতাগুলি ঝরিয়ে ফেলে, যেন তার খবরটা, আগাম খবরটা পাওয়া গেছে শরতেই। সেইটাই বলছি এখানে, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। শিউলির ডালে কুঁড়ি ভরে এলো, টগর ফুটিল মেলা, মালতী লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা। শিউলির ডালে কুঁড়ি ভরে এলো, টগর ফুটিল মেলা, মালতী লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা। মৌমাছিরা বিভিন্ন জায়গায় খোঁজ নিতে থাকে যে কোথায় ফুল ফুটেছে। যখন তারা দেখতে পায় যে কোনো জায়গায় ফুল ফুটেছে, তারা ওরা হচ্ছে যে বাতাসেই একটা মেসেজ পাঠায়, একটা সংকেত পাঠায়, সেটা দেখে অন্য মৌমাছিরাও সেখানে আসে। সেই বলছে মালতী লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা। গগনে গগনে বরষণ শেষে, মেঘেরা পেয়েছে ছাড়া, বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে, নাই কোনো কাজে তারা। গগনে গগনে বরষণ শেষে, মানে আকাশে আকাশে বর্ষার শেষে, মেঘরা যে এতদিন বৃষ্টি দিচ্ছিল তারা আজ ছাড়া পেয়ে গেছে, তারা নিজেদের ইচ্ছা মতো ঘুরে বেড়াচ্ছে। মেঘেরা পেয়েছে ছাড়া, বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে, মানে তারা কি হচ্ছে যে বাতাসের টানে টানে ভেসে ভেসে ঘুরে বেড়াচ্ছে, নাই কোনো কাজে তারা, তাদের কোনো কাজের তাড়া নাই। দিঘি ভরা জল করে ঢল ঢল, নানা ফুল ধারে ধারে, কচি ধান গাছে, কচি ধান গাছে ক্ষেত ভরে আছে, হাওয়া দোলা দেয় তারে। দিঘি ভরা জল করে ঢল ঢল, নানা ফুল ধারে ধারে, কচি ধান গাছে ক্ষেত ভরে আছে, হাওয়া দোলা দেয় তারে। যেদিকে তাকাই সোনার আলোয় দেখি যে ছুটির ছবি, পূজার ফুলের বনে ওঠে ওই পূজার দিনের রবি। যেদিকে তাকাই সোনার আলোয় দেখি যে ছুটির ছবি, পূজার ফুলের বনে ওঠে ওই পূজার দিনের রবি। সপ্তম পাঠ। শৈল এলো কই, ওই যে আসে ভেলা চড়েই, বৈঠাবে ওর আজ পইতে। শৈল এলো কই, ওই যে আসে ভেলা চড়েই, বৈঠাবে ওর আজ পইতে। ওরে কৈলাস, দই চাই ভালো ভৈসা দই আর কই মাছ, শৈল আজ খই দিয়ে দই মেখে খাবে। ওরে কৈলাস, দই চাই ভালো ভৈসা দই আর কই মাছ, শৈল আজ খই দিয়ে দই মেখে খাবে। দই তো গয়লা দেয়নি, তৈরি হয়নি, হয়তো বৈকালে দেবে। দই তো গয়লা দেয়নি, তৈরি হয়নি, হয়তো বৈকালে দেবে। পইতে হবে চিঠি পেয়ে, মইনি মাসি আজ এলো,
মইনি মাসি বৈশাখ মাসেই ছিল নৈনিতালে, তাকে যেতে হবে চৌবাসা, তার বাবা তাকে গইলা। গেইলা কোথা জানো না? গেইলা বরিশালে, সেইখানে থাকে বেনি বৈরাগী, এখন সে থাকে নৈহাটি। দই তো গয়লা দেয়নি, তৈরি হয়নি, হয়তো বৈকালি দেবে। পইতে হবে চিঠি পেয়ে মইনি মাসি আজ এলো, মইনি মাসি বৈশাখ মাসে ছিল নৈনিতালে, তাকে যেতে হবে চৈবাসা, তার বাবা থাকে গইলা। গইলা কথা জানো না? গইলা বরিশালে, সেইখানে থাকে বেনি বৈরাগী, এখন সে থাকে নৈহাটি। কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে, বল দেখি তুই মালি হয় সে কেমন করে। কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে, বল দেখি তুই মালি হয় সে কেমন করে। বলছে কালকে ডালটা খালি ছিল, কোনো ফুলের চিহ্ন ছিল না, আজকে সেটা ফুলে ভরে গেল, বল দেখি মালি এটা কি করে হচ্ছে। গাছের ভিতর থেকে করে ওরা যাওয়া আসা, গাছের ভিতর থেকে করে ওরা যাওয়া আসা, কোথা থাকে মুখ ঢেকে কোথা যে ওদের বাসা, কোথা থাকে মুখ ঢেকে কোথা যে ওদের বাসা। বলছে গাছের ভিতর দিয়ে ওরা যাওয়া আসা করে, কোথায় যে মুখ ঢাকা থাকে আর কোদের কোথায় যে ওদের বাসা আছে কিছুই বোঝা যাচ্ছে না। ওরা থাকে ওরা কান পেতেই, লুকানো ঘরের কোণে, ডাক পড়ে বাতাসেতে কি করে সে ওরা শোনে। থাকে ওরা কান পেতে লুকানো ঘরের কোণে, কোনো লুকানো ঘর আছে সেই ঘরে ওরা কান পেতে থাকে ফুলগুলো ফোটার আগে, ডাক পড়ে বাতাসেতে, বাতাস তাদেরকে ডাক দেয় এসো, কি করে সে ওরা শোনে, তারা কিভাবে সেটা শুনছে। থাকে ওরা কান পেতে লুকানো ঘরের কোণে, ডাক পড়ে বাতাসেতে কি করে সে ওরা শোনে। দেরি আর সহে না যে মুখ মেজে তাড়াতাড়ি, কত রঙে ওরা সাজে, চলে আসে ছেড়ে বাড়ি। দেরি আর সহে না যেই মুখ মেজে তাড়াতাড়ি, কত রঙে ওরা সাজে, চলে আসে ছেড়ে বাড়ি। ওদের সে ঘরখানি থাকে কি মাটির কাছে, দাদা বলে জানি জানি সে ঘর আকাশে আছে। ওদের সে ঘরখানি থাকে কি মাটির কাছে, দাদা বলে জানি জানি সে ঘর আকাশে আছে। সেথা করে আসা যাওয়া নানা রঙা মেঘগুলি, সেথা করে আসা যাওয়া নানা রঙা মেঘগুলি, আসে আলো আসে হাওয়া গোপন দোয়ার খুলি। সেথা করে আসা যাওয়া নানা রঙা মেঘগুলি, আসে আলো আসে হাওয়া গোপন দোয়ার খুলি। এই ছন্দটি দুই মাত্রায় অথবা তিন মাত্রায় পড়া যায়। দুই মাত্রা যথা কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে। তিন মাত্রা কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে। তিন মাত্রা তালে পড়লেই ভালো হয়। অষ্টম পাঠ, ভোর হলো, ধোবা আসে। ওই তো লোকা ধোবা, গোড়া বাজারে ওর বাসা, গোড়া বাজারে বাসা, ওর খোকা খুব মোটা গালপোলা। ভোর হলো, ধোবা আসে, ওই তো লোকা ধোবা, গোড়া বাজারে বাসা, ওর খোকা খুব মোটা গালপোলা। ওই যে ওর পোশাক আধা, ওর পিঠে বোঝা, খুলে দেখো আছে ধুতি আছে জামা মোজা শাড়ি আর কত কি। ওর খুড়ো সুতো বেচে উল বেচে, ওর মেশো বেচে ফুলের তোড়া। ধোবা কোথা ধুতি কাছে জানো? ওই যে ডোবা ওখানে, ওর জল বড় ঘোলা, গাদা ছোলা খেতে ভালোবাসে, ওকে কিছু ছোলা খেতে দাও। ওই যে ওর পোশাক আধা, ওর পিঠে বোঝা, খুলে দেখো আছে ধুতি আছে জামা মোজা শাড়ি আরো কত কি। ওর খুড়ো সুতো বেচে উল বেচে, ওর মেশো বেচে ফুলের তোড়া। ধোবা কোথা ধুতি কাছে জানো? ওই যে ডোবা ওখানেই, ওর জল বড় ঘোলা, গাদা ছোলা খেতে ভালোবাসে, ওকে কিছু ছোলা খেতে দাও। ছোলা কোথা পাবো? ওই যে ঘোড়া ছোলা খায়, ওর ঘর খোলা আছে। ছোলা কোথা পাবো? ওই যে ঘোড়া ছোলা খায়, ওর ঘর খোলা আছে। ওই কোঠা বাড়ি ওখানে আজ বিয়ে, তাই ঢের ঘোড়া এলো গাড়ি এলো এক জোড়া হাতি এলো। ওই কোঠা বাড়ি ওখানে আজ বিয়ে, তাই ঢের ঘোড়া এলো গাড়ি এলো এক জোড়া হাতি এলো। মেজো মেশো হাতি চড়ে আসে, ওটা বুড়ো হাতি, তার নাতি ঘোড়া চড়ে কালো ঘোড়া, পিঠে ডোরা দাগ, পায়ে তার ফোড়া জোরে চলে না, ঢোল বাজে ঘোড়া ঘোর ভয় পায়। মেজো মেশো হাতি চড়ে আসে, ওটা বুড়ো হাতি, তার নাতি ঘোড়া চড়ে কালো ঘোড়া, পিঠে ডোরা দাগ, পায়ে তার ফোড়া, জোরে চলে না, ঢোল বাজে ঘোড়া ঘোর ভয় পায়। দিনে হই একমতো রাতে হই আর, রাতে যে স্বপন দেখি মানে কি যে তার। আমাকে ধরিতে যেই এলো ছোট কাকা, স্বপনে গেলাম উড়ে মেলে দিয়ে পাখা। দুই হাত তুলে কাকা বলে থামো থামো, যেতে হবে স্কুলে এই বালা নামো। দিনে হই একমতো রাতে হই আর, রাতে যে স্বপন দেখি মানে কি যে তার। আমাকে ধরিতে যেই এলো ছোট কাকা, স্বপনে গেলাম উড়ে মেলে দিয়ে পাখা। দুই হাত তুলে কাকা বলে থামো থামো, যেতে হবে স্কুলে এই বেলা নামো।
আমি বলি কাকা মিছে করো চেঁচামেচি, আকাশেতে উঠে আমি মেঘ হয়ে গেছি। আমি বলি কাকা মিছে করো চেঁচামেচি, আকাশেতে উঠে আমি মেঘ হয়ে গেছি। ফিরিব বাতাস বেয়ে রামধনু খুঁজি, আলোর অশোক ফুল চুলে দেব গুঁজি। ফিরিব বাতাস বেয়ে রামধনু খুঁজি, আলোর অশোক ফুল চুলে দেব গুঁজি। সাত সাগরের পারে পারিজাত বনে, জল দিতে চলে যাব আপনার মনে। সাত সাগরের পারে পারিজাত বনে, জল দিতে চলে যাব আপনার মনে। যেমনি এ কথা বলা অমনি হঠাৎ, কড়কড় রবে বাজ মেলে দিল দাঁত। ভয়ে কাঁপি মা কোথাও নেই কাছাকাছি, ঘুম ভেঙেছে দেখি বিছানায় আছি। যেমনি এ কথা বলা অমনি হঠাৎ, কড়কড় রবে বাজ মেলে দিল দাঁত। ভয়ে কাঁপি মা কোথাও নেই কাছাকাছি, ঘুম ভেঙেছে দেখি বিছানায় আছি। নবম পাঠ। এসো এসো গৌর এসো, ওরে কৌলু দৌড়ে যা চৌকি আন। গৌর হাতে ওই কৌটো কেন? ওই কৌটো ভরে মৌরি রাখি, মৌরি খেলে ভালো থাকি। তুমি কি করে এলে গৌর নৌকা নৌকো করে? এসো এসো গৌর এসো, ওরে কৌলু দৌড়ে যা চৌকি আন। গৌর হাতে ওই কৌটো কেন? ওই কৌটো ভরে মৌরি রাখি, মৌরি খেলে ভালো থাকি। তুমি কি করে এলে গৌর নৌকো করে? কোথা থেকে এলে? গৌরীপুর থেকে। কোথা থেকে এলে? গৌরীপুর থেকে। পৌষ মাসে যেতে হবে গৌহাটি। গৌর জানো ওটা কি পাখি? ও তো বউ কথা কও। পৌষ মাসে যেতে হবে গৌহাটি। গৌর জানো ওটা কি পাখি? ও তো বউ কথা কও। না ওটা নয়, ওই যে জলে যেখানে জলে জেলে মৌরলা মাছ ধরে। না ওটা নয়, ওই যে জলে যেখানে জেলে মৌরলা মাছ ধরে, ওটা তো পানকৌড়ি, ওটা তো পানকৌড়ি। চলো এবার খেতে চলো, সৌরী দিদি ভাত নিয়ে বসে আছে। চলো এবার খেতে চলো, সৌরী দিদি ভাত নিয়ে বসে আছে। নদীর ঘাটের কাছেই নৌকো বাঁধা আছে, নাইতে যখন যাই দেখি সেই জলের ঢেউয়ে নাচে। নদীর ঘাটের কাছেই নৌকো বাঁধা আছে, নাইতে যখন যাই দেখি সেই জলের ঢেউয়ে নাচে। আজ গিয়ে সেইখানে দেখি দূরের পানে, মাঝদ নদীতে নৌকো কোথায় চলে ভাঁটার টানে। আজ গিয়ে সেইখানে দেখি দূরের পানে, মাছ নদীতে নৌকো কোথায় চলে ভাঁটার টানে। জানি না কোন দেশেই পৌঁছে যাবে শেষে, সেখানেতে কেমন মানুষ থাকে কেমন বেশে। জানি না কোন দেশে পৌঁছে যাবে শেষে, সেখানেতে কেমন মানুষ থাকে কেমন বেশে। থাকি ঘরের কোণে সাত জাগে মোর মনে, অমনি করে যাই ভেসে ভাই নতুন নগর বনে। থাকি ঘরের কোণে সাত জাগে মোর মনে, অমনি করে যাই ভেসে ভাই নতুন নগর বনে। দূর সাগরের পারে জলের ধারে ধারে, নারিকেলের বনগুলি সব দাঁড়িয়ে সারে সারে। দূর সাগরের পারে জলের ধারে ধারে, নারিকেলের বনগুলি সব দাঁড়িয়ে সারে সারে। পাহাড় চূড়া সাজে নীল আকাশের মাঝে, বরফ ভেঙে ডিঙিয়ে যাওয়া কেউ তো আর পারে না যে। পাহাড় চূড়া সাজে নীল আকাশের মাঝে, বরফ ভেঙে ডিঙিয়ে যাওয়া কেউ তো পারে না যে। কোন সে বনের তলে নতুন ফুলে ফলে, নতুন নতুন পশু কত বেড়ায় দলে দলে। কোন সে বনের তলে নতুন ফুলে ফলে, নতুন নতুন পশু কত বেড়ায় দলে দলে। কত রাতের শেষে নৌকো যে যায় ভেসে, বাবা কেন অফিসে যায় যায় না নতুন দেশে। কত রাতের শেষেই নৌকো যে যায় ভেসে, বাবা কেন অফিসে যায় যায় না নতুন দেশে। দশম পাঠ। বাঁশ গাছে বাঁদর যত ঝাঁকা দেয় ডাল তত কাঁপে। বাঁশ গাছে বাঁদর যত ঝাঁকা দেয় ডাল তত কাঁপে। ওকে দেখে পাঁচু ভয় পায় পাশে আঁচড় দেয়। ওকে দেখে পাঁচু ভয় পায় পাশে আঁচড় দেয়। বাঁশ গাছ থেকে লাফ দিয়ে বাঁদর গেল চাঁপা গাছে, কি জানি কখন ঝাঁপ দিয়ে নিচে পড়ে। বাঁশ গাছ থেকে লাফ দিয়ে বাঁদর গেল চাঁপা গাছে, কি জানি কখন ঝাঁপ দিয়ে নিচে পড়ে। এইবার বাঁদর ভয় পেয়েছে, ভোঁদা কুকুর ওকে দেখে ডাকছে, খাঁদু ওকে ঢিল ছুড়ে তাড়া করেছে। এইবার বাঁদর ভয় পেয়েছে, ভোঁদা কুকুর ওকে দেখে ডাকছে, খাঁদু ওকে ঢিল ছুড়ে তাড়া করেছে। পাঁচটা বেজে গেছে, ঝাঁকায় কাঁচা আম নিয়ে মধু গলিতে হেঁকে যায়। আধার হলো ওই যে চাঁপা গাছের ফাঁকে বাঁকা চাঁদ, আকাশে ঝাঁকে ঝাঁকে হাঁস উড়ে গেল। পাঁচটা বেজে গেছে, ঝাঁকায় কাঁচা আম নিয়ে মধু গলিতে হেঁকে যায়। আধার হলো ওই যে চাঁপা গাছের ফাঁকে বাঁকা চাঁদ, আকাশে ঝাঁকে ঝাঁকে হাঁস উড়ে গেল। দূরে ঠাকুর ঘরেই শাঁখ বাজে,
কাঁসি বাজে, কানাই ছাদে বসে বাঁশি বাজায়। ওই কে যেন কাঁদে, না কাঁদা নয়, কাঁটা গাছে পেঁচা ডাকে। ওই কে যেন কাঁদে, না কাঁদা নয়, কাঁটা গাছে পেঁচা ডাকে। দূরে ঠাকুর ঘরে শাঁখ বাজে, কাঁসি বাজে, কানাই ছাদে বসে বাঁশি বাজায়। ওই কে যেন কাঁদে, না কাঁদা নয়, কাঁটা গাছে পেঁচা ডাকে। কতদিন ভাবে ফুল উড়ে যাব কবে, যেথা খুশি সেথা যাব ভারী মজা হবে। কতদিন ভাবে ফুল উড়ে যাব কবে, যেথা খুশি সেথা যাব ভারী মজা হবে। তাই ফুল একদিন মেলি দিল ডানা, প্রজাপতি হলো তারে কে করিবে মানা। তাই ফুল একদিন মেলি দিল ডানা, প্রজাপতি হলো তারে কে করিবে মানা। রোজ রোজ ভাবে বসে প্রদীপের আলো, উড়িতে পেতাম যদি হতো বড় ভালো। রোজ রোজ ভাবে বসে প্রদীপের আলো, উড়িতে পেতাম যদি হতো বড় ভালো। ভাবিতে ভাবিতে শেষে কবে পেল পাখা, জোনাকি হলো সে ঘরে যায় না তো রাখা। ভাবিতে ভাবিতে শেষে কবে পেল পাখা, জোনাকি হলো সে ঘরে যায় না তো রাখা। পুকুরের জল ভাবে চুপ করে থাকি, পুকুরের জল ভাবে চুপ করে থাকি। হায় হায় কি মজায় উড়ে যায় পাখি, হায় হায় কি মজায় উড়ে যায় পাখি। পুকুরের জল ভাবে চুপ করে থাকি, হায় হায় কি মজায় উড়ে যায় পাখি। তাই একদিন বুঝি ধোঁয়া ডানা মেলে, মেঘ হয়ে আকাশেতে গেল অবহেলে। তাই একদিন বুঝি ধোঁয়া ডানা মেলে, মেঘ হয়ে আকাশেতে গেল অবহেলে। আমি ভাবি ঘোড়া হয়ে মাঠ হব পার, কবু ভাবি মাছ হয়ে কাটিব সাঁতার। আমি ভাবি ঘোড়া হয়ে মাঠ হব পার, কবু ভাবি মাছ হয়ে কাটিব সাঁতার। কবু ভাবি পাখি হয়ে উড়িব গগনে, কখনো হবে না সে কি ভাবি যাহা মনে। কবু ভাবি পাখি হয়ে উড়িব গগনে, কখনো হবে না সে কি ভাবি যাহা মনে। আরেকবার গোড়া থেকে। কতদিন ভাবে ফুল উড়ে যাব কবে, যেথা খুশি সেথা যাব ভারী মজা হবে। তাই ফুল একদিন মেলি দিল ডানা, প্রজাপতি হলো তারে কে করিবে মানা। রোজ রোজ ভাবে বসে প্রদীপের আলো, উড়িতে পেতাম যদি হতো বড় ভালো। ভাবিতে ভাবিতে শেষে কবে পেল পাখা, জোনাকি হলো সে ঘরে যায় না তো রাখা। পুকুরের জল ভাবে চুপ করে থাকি, হায় হায় কি মজায় উড়ে যায় পাখি। তাই একদিন বুঝি ধোঁয়া ডানা মেলে, মেঘ হয়ে আকাশেতে গেল অবহেলে। আমি ভাবো ঘোড়া হয়ে মাঠ হব পার, কবু ভাবি মাছ হয়ে কাটিব সাঁতার। কবু ভাবি পাখি হয়ে উড়িব গগনে, কখনো হবে না সে কি ভাবি যাহা মনে।